আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব বর্তমান সময়ে গরম থেকে সামনে ঠান্ডার মৌসুম আসতেছে, অর্থাৎ সিজন পরিবর্তন হচ্ছে, যে কারণে অনেকেরই পাখি এই সময়ে অসুস্থ হয়ে পড়ছে। তাই এই সময়ে বাজরিকার পাখির বিশেষ যত্ন নিতে হবে। পাখির গায়ে যাতে কোনো প্রকার ঠান্ডা বাতাস না লাগে, আবহাওয়া পরিবর্তনের কারণে পাখি যাতে কোনো প্রকার অসুস্থ না হয়, এজন্য কোন কোন ব্যবস্থা নিতে হবে বা কোন কোন ব্যবস্থা নেওয়া দরকার এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, অর্থাৎ গরমের মৌসুম থেকে ঠান্ডার মৌসুম আসতেছে। আমরা গরমের মৌসুমে যেরকম পাখির যত্ন নেই, সেরকম কিন্তু ঠান্ডার মৌসুমে যত্ন নেই না, যে কারণেই কিন্তু এই সময় আমাদের পাখি অনেক সময় অসুস্থ হয়ে যায়। গরমের তুলনায় ঠান্ডার মৌসুমে পাখির একটু বেশি যত্ন নিতে হয়। বর্তমান সময়ে আবহাওয়া পরিবর্তনের কারণে অনেকেরই পাখি অসুস্থ হয়ে পড়ছে। বিশেষ করে সন্ধ্যা থেকে শুরু করে রাতের মধ্যে অনেক বেশি ঠান্ডা পড়ে। বর্তমান সময়ে যারা খাঁচায় পাখি পালন করেন বা বারান্দার মধ্যে পাখি পালন করেন, তারা অবশ্যই পাখির খাঁচাগুলো রাতের বেলা ঢেকে রাখবেন, যাতে পাখির গায়ে কোনো প্রকার ঠান্ডা বাতাস লাগতে না পারে এবং শীত লাগতে না পারে। এই সময়ে বাজরিগার পাখিকে সিড মিক্স খাওয়াতে হবে, যাতে পাখির শরীর সব সময় গরম থাকে। সিড মিক্সের মধ্যে আপনি খাওয়াতে পারেন কুসুম ফুলের বীজ, সূর্যমুখীর বীজ, ক্যানেরি, মিলেট, রেজা, তিসির বীজ ইত্যাদি। এই খাবারগুলো কিন্তু ঠান্ডার মৌসুমে পাখির শরীর গরম রাখতে অনেক সহায়তা করে। বিশেষ করে সূর্যমুখীর বীজ কিন্তু পাখির শরীরের তাপমাত্রা অনেক পরিমাণে বাড়িয়ে দেয়। তাই এই ঠান্ডার মৌসুমে পাখিকে সূর্যমুখীর বীজ অবশ্যই খাওয়াতে হবে। এছাড়াও আপনারা চাইলে এই সময়ে পাখিকে এক ফুট সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়াতে পারেন। এক ফুট কিন্তু পাখির শরীর গরম রাখতে অনেক সহায়তা করে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।